আজকে আমি দেখাবো একটি পাখিকে হ্যান্ডপিক কিভাবে করাবেন। এটা আমি একটি দেশি পাখি, এটাকে পেঁপে ময়না বলে গ্রামে। এটা দেখতে মাটির কালার হয়ে থাকে, হালকা বাদামি কালার হয়ে থাকে। এগুলো টেম করা যায়, সুন্দর টেম হয়। গ্রামে এগুলো পালন করে থাকে টেম করার জন্য। আমি একটা হ্যান্ডপিক বেবি নিয়েছিলাম কাছ থেকে। এটাকে আমি এখন হ্যান্ডপিক করাই। বলতে চাই যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেন এখনই। দেখেন আমি হ্যান্ডপিক করাচ্ছি ওকে। আমি এই পোলট্রি ফিড বা ফার্মের খাবারগুলো খাওয়াচ্ছি। ফার্মের মুরগির যে খাবারগুলো খায় ওই খাবারগুলো খাওয়াচ্ছি। ওই খাবারগুলো খাওয়ালে অনেকে বলে পোকা হয়, সমস্যা নাই, পোকা হয় না। গ্রামের পাখিগুলাকে শালিক শালিক বলেন, এমনি অন্য দেশি পাখি বলেন, ওগুলোকে পোলট্রি ফিড খাওয়াই থাকে। এইটা হচ্ছে পোলট্রি ফিড ছোটোগুলা। এটা পোলট্রি ফিডের মধ্যে বড় সাইজ আছে। এটা পোলট্রি ফিড ভিজিয়ে হ্যান্ড ফিড বানাইছি, ইঞ্জেকশন দিয়ে খাওয়াই ওকে 25 দিন। হ্যান্ড ফিড করানোর সময় একটি কাপড় রাখবেন সাথে। হাতে লেগে গেলে হ্যান্ড ফিডগুলা খাবারগুলো লেগে গেলে ওই মুছে নেবেন, হাত পরিষ্কার করে পাখিকে ধরবেন। পাখির গায়ে যেন না লাগে ওইদিকে খেয়াল রাখবেন। অনেকে বলে হ্যান্ডপিক পাখি মারা যাচ্ছে। হ্যান্ডপিক বেবির প্রতি কেয়ার রাখবেন, তাহলে মারা যাবে না। আমি পাখিটা নিছি, অনেক কেয়ার করতে হয়। হ্যান্ডপিক বেবিকে দিনে 7 থেকে 8 বার খাওয়াতে হয়। 2 ঘন্টা পর পর খাওয়াতে পারেন। যদি বেশি খাওয়াতে পারেন তাহলে টেক কেয়ার করবেন বেশি হ্যান্ডপিক বেবির, এইটাই বলবো। আমি এইটাকে খাওয়াচ্ছি যত্ন করে। এইটা দিলে পাখিটা খাওয়ার জন্য মুখ খোলে। দেশি পাখিগুলোকে সাধারণত ওদের মা বাবা পোকা খাওয়াই থাকে। পোকাগুলো দেখতে সবুজ কালারের সাদা হয়ে থাকে। ওই পোকাগুলো খাওয়াতে পারেন যদি আপনি গ্রামে থাকেন। না, আমিও এখন গ্রামে আছি, গ্রামে পোকাগুলো খাওয়াতে পারেন। কিছুক্ষণ পর পর শুকনো খাওয়ানোর পর কিছুক্ষণ পরে ধরুন আপনি 2 বার ওকে শুকনো খাবার খাওয়াইছেন ধরে, তাহলে 3য় বার ওই হ্যান্ডপিকটা শুকনো খাওয়াবেন। শুকনো আর খাওয়াবেন না, একটু বীজাণু যেটা আছে ওইটা খাওয়াবেন। দেখতেছেন মুখ খুলছে ও, আমি খাওয়াইছি। ও আমার পায়ের সাথে বসে আছে, ও পায়ে বসে থাকে, পায়ের সাথে বসে থাকে আরাম উমে থাকতেছে। পাখিগুলা বাসাতে থাকে তো এই জন্য মা বাবার সাথে এবং ভাইয়ের সাথে উমে থাকতে চায়, গরম থাকতে চায়। এখন যেহেতু গরমকাল, আপনার এমনিতে কিছু দিবেন না থাকার জন্য, খালি খাঁচায় রাখতে পারেন। এখন বক্সে রাখবেন না কেউ, এরকম হ্যান্ডপিক বেবিকে বক্সে রাখবেন না, একটু খোলা জায়গায় মালচিতে রাখবেন। মালচিতে হালকা নিচে একটা কাপড় দিয়ে অথবা নাও কাপড় দিতে পারেন। কারণ হচ্ছে এটা খাঁচাতে তো অনেক নিচে বড় বড় ফুটো থাকে, খাঁচা
শিকগুলো, এই শিকগুলো ওদের পা তো এখনো ছোট, আর পাখিগুলো ছোট, পায়ে পড়ে যাবে। এর জন্য আপনারা শিকগুলো নিচে একটু কাপড় দিয়ে রাখতে পারেন। হ্যান্ডপিক বেবিগুলা এরকম, দেশি পাখিগুলা মুখ খোলে খাওয়ার জন্য, ওদের মা বাবা থেকে এরকম খাওয়াতো। আমি পাখিটা দেখছি, আমি এই পাখিটা নিজে নিয়ে নেই, কিন্তু নিজে দেখছি। আমি অন্যকে দিয়ে গাছ থেকে নিয়েছি। ওর সাথে আরও 2টা বেবি ছিল, টোটাল 3টা ছিল। ওখান থেকে আমি একটা বেবি নিয়েছি, অন্য বাকি 2টা ওদের মা বাবা পিট করাবে এই জন্য রাখি দিছি। কখনো আপনারা গাছ থেকে সবগুলা বেবি নেবেন না, একটি হলেও বেবি রেখে দিবেন মা বাবার জন্য। ইঞ্জেকশনটা এভাবে ধরবেন বেবিকে খাওয়ানোর সময়। আর হ্যান্ডপিক করানোর জন্য এরকম ইঞ্জেকশনের মতো একটি, ওইটা ইঞ্জেকশন বলা যায়, ওইটা হ্যান্ডপিক করানোর জন্য ফিট, ওটা কি বলে আমি আসলে জানি না, ওটা নিতে পারেন। আমার ইঞ্জেকশনটা অনেক ছোট, ইঞ্জেকশনটা নেবেন বড়গুলা, মোটা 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 যে ইঞ্জেকশনগুলো পাওয়া যায় ওগুলা দিয়ে ফিট করাবেন, কারণ ওগুলোতে একবারে বেশি পরিমাণ খাওয়ার নিতে পারবেন। আমার কাছে এটা ছিল তাই এটাতে খাওয়াইছি, এটা নিয়েছি, এখন এটাতে খাওয়াচ্ছি। পাখিটার বয়স 25 দিনের মতো। এই পাখিগুলা বড় হয় না, এই পাখিগুলা ছোট হয়। আওয়াজ করে এটা খাওয়ার জন্য। আর আমি এভাবে করলে ও মুখটা খুলে খাওয়ার জন্য। ও এখন খাওয়া হয়ে গেছে, তারপর আমি খাইয়ে দিচ্ছি যাতে কিছুক্ষণ ও থাকতে পারে ভরা পেটে। এভাবে ধরবেন যে মুখ খুলবেন, কেয়ারে রাখবেন আর কি, সাবধানে খুলবেন যাতে পাখির কিছু না হয়। যে আমার হাতে লেগে গেছে, ন্যাকড়া দিয়ে মুছে ফেলছি, এভাবে মুছে ফেলবেন আপনারাও, যেন ওই পাখিতে আমরা ধরবো যে পাখি ধরার সময় যদি ওই খাবারটা লেগে থাকে তাহলে ওই খাবারটা পাখির গায়ে লেগে যাবে, পাখির গায়ে যাতে লেগে না যায় এই জন্য ন্যাকড়া রাখবেন। আমি বলছিলাম ন্যাকড়া দিয়ে মুছে ফেলবেন। আমার অন্য পাখিগুলো ডাক চিৎকার করতেছে, আমি বাজিকার পাখি পালন করি। এখানে হ্যান্ডপিক বেবি কেন মারা যায়, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, যার লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে আপনাদের ইচ্ছা মতো যেটা প্রয়োজন ওইটা দেখে নিতে পারেন, এবং আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, কি নিয়ে ভিডিও করা দরকার। তাহলে আমি নেক্সট উইকে পরবর্তী ভিডিওটা নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটাকে দেশি পাখি পেঁপে ময়না বলে। হ্যান্ডপিক করাচ্ছি, হ্যান্ডপিকটা এভাবে করাবেন, কেয়ার রাখবেন যখন মুখটা ধরবেন। দেশি পাখিগুলোর মুখটা এরকম হয়, আর যেটা বিদেশি পাখি ওগুলোর মুখটা একটু বাঁকা টাইপসের হয়। এরকম পাখিগুলা ময়না, শালিক এগুলার এরকম হয়। মোট কথা দেশি পাখি যেগুলা ওগুলার ঠোঁটটা এরকম হয়, এগুলা আসলে নিজে এগুলা ঠোঁটটা এরকম হওয়ার কারণে হ্যান্ডপিক করাতে
সুবিধা হয়। আমি এখন রেখে দিচ্ছি, ওকে খাওয়ানো হয়ে গেছে, ওকে বাসাতে রেখে দিচ্ছি। বাসাটা আমি ক্যারি খাঁচাতে রাখছি। ক্যারি খাঁচায় করে আমি আমার পাখিগুলো আনছি, এটা নিয়েছি কালকে, 2 দিন হয়েছে। ছোট, তাই ক্যারি খাঁচাতে রেখে দেওয়া হয়েছে, ক্যারি খাঁচাতেও থাকতে পারবে। এভাবে করলে ওর ডাক দেয়। এটা হচ্ছে আমার বাজিকার পাখি, নিচে একটি বেবি আছে, খাবার খাচ্ছে, আস্তে ধীরে ধীরে খাওয়া শিখতেছে। এগুলো হচ্ছে ওদের মা বাবা। এগুলা আমি পাখির বাচ্চাটা সেল করি, বাজিকার পাখি, কারণ আমি হ্যান্ডপিক তৈরি করতেছি, কীভাবে দেখতেছেন আপনারা ভিডিও স্ক্রিনে। আমি পোল্ট্রি ফিডটা নিয়ে নিছি একটি বাটির মতো টিনে, তাহলে বাটিতে নেবেন, সাথে গরম পানি নেবেন, হালকা হালকা গরম পানি, যেটা 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে থাকবে গরম পানি, হালকা নেবেন। যখন হ্যান্ড ফিড করবেন বেবিকে, তখন একটু গরম পানি দিবেন হ্যান্ড ফিড বানানোর সময়। এবং বাজারে অনেক হ্যান্ড ফিডে পাওয়া যায়, ওগুলো কিনতে পারেন। আমি যেহেতু গ্রামে আছি, গ্রামে তো এগুলো পাওয়া যায় না, এই জন্য আমি পোল্ট্রি ফিডটা খাওয়াচ্ছি। পোল্ট্রি ফিডটা অনেক ভালো, পোল্ট্রি ফিড খাওয়ালে অনেক তাড়াতাড়ি বড় হয়। অনেকে বলতো নাকি পোল্ট্রি ফিড খাওয়ালে রোগ হয়, রোগ হলে আসলে ওনাদেরকে বলতে চাই, এই যে ব্রয়লার মুরগি, ওরা তো পোল্ট্রি ফিড খেয়ে থাকে, এটা আসলে ওদের খাওয়া, ওদের তো সমস্যা হয় না, এগুলা পাখির কোনো সমস্যা হয় না। আমি দেশি শালিক, যে শালিকগুলা দেশ থেকে কিনে নিয়ে, অনেকে শহরে কিনে, গ্রাম থেকে কিনে নিয়ে ওই পাখিগুলোকে পোল্ট্রি ফিড খাওয়াবেন। পোল্ট্রি ফিডে অনেক পুষ্টি থাকে, পোল্ট্রি ফিডে সমস্যা হয় না। এই পাখিটাকে পেঁপে ময়না এটাকে ভাত খাওয়াবেন। আমি কিছুদিন পর ও যখন নিজে নিজে খেতে শিখবে, ভাতও খাওয়াই, এখনও ভাতও খাওয়ানো শিখাবেন, সব খাওয়াবেন শিখাবেন বেবিকে। ছোট থেকে আসলে সব কিছু খাওয়ানো শেখানো উচিত, ছোট থেকে খাওয়ালে পাখিগুলা বড় হলে সব কিছু খায়। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখন কিছুক্ষণ পরে আবার খাওয়াবো, 2 ঘন্টা 3 ঘন্টা পর খাওয়াবো বেবিটাকে।